শুরু করছে আজ ছাড়া 5 বছর আগে থেকে। আমি মূলত হাটে থেকে একটা ছাগল সংগ্রহ করছিলাম। দুইটা আমি উন্নত জাতের পাঠা সংগ্রহ করেছি। ছাগল যদি শুরু করতে চান তাহলে আপনি করজ জাতের ছাগলগুলি আপনি শুরু করেন। না, ছাগল পালন করতে গেলে পরে আমি অতটা সময় আমি দেই না। সকালবেলা 1 ঘন্টা সময় দেই আর বিকালবেলা 1 ঘন্টা সময় দেই। ছাগল পালন করতে করি আমি সফলই। আপনার গরুর চেয়ে আপনার ছাগল পালন করা লাভ বেশি। ছাগল পালন করার আমি লস আমি মনে করি যে ওরা দুইটা ক্ষেত্রে। আমি মনে করি যে 3টা পদ্ধতিতেই আপনার একটা খামারি ধ্বংসের মূল। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেশে এবং দেশের বাইরে থেকে কাছে এবং দূরে এই মুহূর্তে যারা আমার এই প্রতিবেদন দেখছেন, সবাইকে কৃষি তত্ত্ব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা কুমারগাড়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি গাভী পালন করছেন, কবুতর পালন করছেন, পাশাপাশি তার এই ছাগলের খামারটি। আজকে আমরা তার কাছে জানবো তার এই ছাগলের খামারে কতগুলো ছাগল রয়েছে, কী জাতের ছাগল রয়েছে, ছাগলকে খাবার হিসেবে কী কী দিচ্ছেন, রোগ ব্যাধি হলে তার কী ট্রিটমেন্ট করছেন, তার খামারে কোনো রোগ হয়েছে কিনা, এবং ছাগল পালন করতে কতটুকু সময় দিতে হয়, ছাগল থেকে আয় করা সম্ভব কিনা, সেটা আজকে তার কাছে জানার চেষ্টা করব। এরকম টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারটি যিনি পরিচালনা করছেন, সরাসরি তার কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আল্লাহর ইচ্ছায় ভালো আছে ভাই। আচ্ছা, প্রথমে আপনার নামটা যদি বলতেন। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। আচ্ছা, আপনি পেশায় কি করেন? মূলত একজন খামারি। আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি একটি ছাগলের খামারে। এই ছাগলের খামারটি শুরু করেছিলেন কতদিন আগে থেকে? শুরু করছে আজ ছাড়া 5 বছর আগের থেকে। আচ্ছা, যখন শুরু করছিলেন তখন কি ছাগল দিয়ে শুরু করছিলেন? যখন শুরু করছিলাম তখন আপনি দেশি জাতের ছাগল দিয়ে শুরু করছিলাম, যেটাকে আমরা ব্ল্যাক বেঙ্গল অথবা দেশি বলে থাকি। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল কিংবা দেশি জাতের ছাগল সেটা। আচ্ছা, এই যে 5 বছর আগে ছাগল পালন শুরু করলেন, 5 বছরের আগে কয়টা দিয়ে শুরু করছিলেন? আমি মূলত হাটে থেকে একটা ছাগল সংগ্রহ করছিলাম। আচ্ছা, পরবর্তীতে যেহেতু আপনার উন্নত মানের ছাগল দেখতে পাচ্ছি আমরা, তো দেশি ছেড়ে উন্নত জাতের ছাগল পালন করার কারণটা কি? আমার তো এখানে উন্নত জাতের ছাগল খালি পাঠা দুটো আছে, আর সবগুলি আপনার করজ আর কি। আপনার পাটিগুলো করজ আর কি। আর এই করজগুলো আপনার মূলত আমি তৈরি করার পিছনে একটাই কারণ, যে করজ জাতের ছাগলের আপনার বাচ্চাগুলো বড় হয়, টাকাও একটু বেশি পাওয়া যায়, সেজন্যই আপনার করজ জাতের ছাগলগুলো আমি সংগ্রহ করেছি। আর দুইটা আমি উন্নত জাতের পাঠা সংগ্রহ করেছি। এভাবে খামার পরিচালনা করতেছি আল্লাহর ইচ্ছায়। আচ্ছা, করজ হলেও অনেকেই হরিয়ানা, অনেকে তোতাপুরি, তো আপনার এটা কোন জাতের করজ? আমার আছে হরিয়ানা আর তোতাপুরি, দুটারই করজ আছে। আচ্ছা, পাঠা যে রেখেছেন, পাঠা কি জাতের? পাঠা আমার দুটোই আপনার তোতাপুরি। একটা পাঠা আছে 100% তোতাপুরি, ওটা আপনার বেলচা তোতা, আর একটা আছে একটু করজ আছে, যে দেখা যাচ্ছে যে আপনার 90% তোতাপুরি আছে। তো বর্তমানে আপনার এই খামারে কতগুলো ছাগল রয়েছে? ছাগল আছে 16-17টার মতন ছাগল আছে আর কি। এগুলো কি সব জাত মিলিয়ে? হ্যাঁ, সব জাত মিলে আর কি। আচ্ছা, এই যে ছাগল পালনে আসছেন 5 বছর আগে, এর মধ্যে আপনার এই খামারে ছাগলের আমরা জানি প্রধান রোগ পিপিআর। হ্যাঁ, তো এই ধরনের রোগের সম্মুখীন হয়েছেন কিনা? না না, আমি এই জাতীয় আমি রোগের সম্মুখীন হইনি। কারণ কি, আমি নিয়মিত আমার খোরা রোগের ভ্যাকসিন, নিয়মিত আপনার পিপিআর এর ভ্যাকসিন আমি নিয়ে, এবং কীটনাশক ওষুধ আপনার নিয়মিত দিই আমি।
আচ্ছা, এই ভ্যাকসিনগুলো দেওয়ার নিয়মটা কেমন? কয় মাস পর পর দিতে হয়? আপনার খুরা রোগের ভ্যাকসিন 6 মাস অন্তর অন্তর দেওয়া লাগে, আর পিপা রোগেরও 6 মাস অন্তর অন্তর দিলে ভালো হয়। আচ্ছা, এগুলো কি সব ছাগলের ক্ষেত্রেই? হ্যাঁ, সব ছাগলের ক্ষেত্রে একই নিয়ম। আচ্ছা, আপনার এই ছাগলকে খাবার হিসেবে কী কী দিচ্ছেন? খাবার হিসাবে আমি দেই হচ্ছে আপনার হচ্ছে ভুসি, ভুট্টা, আর হচ্ছে খেরের হচ্ছে কুচি দিয়ে মাখা দেই সকালবেলা, আর হচ্ছে কাঁঠালের পাতা দেই, আর বিকালবেলা হচ্ছে ছোলা দেই। এইটাই আমি দিই, আর কিছু দেই না। আর হচ্ছে আমার বাড়িতে হচ্ছে আপনার হচ্ছে নিপিয়ার ঘাসের চাষ আছে, ওইগুলো আপনার হচ্ছে কিছু দেই। নিপিয়ার ঘাসটা বেশি খাইতে চায় না, তাও কিছু থুই দেয়, যা খাইলো খাইলো, না খাইলো গরুক দিয়ে দেই। ছাগল পালন আপনার কাছে কেমন মনে হচ্ছে? ছাগল পালনা একটা অত্যন্ত একটা হচ্ছে লাভজনক একটা ব্যবসা আমি মনে করি, যে আপনার হচ্ছে গরিব মানুষের জন্য। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা ছাগল পালন করতে চাচ্ছেন, তারা কি ছাগল দিয়ে মূলত শুরু করলে ভালো হয়? যারা নতুনভাবে ছাগল পালবে তারা আপনার হচ্ছে করজ জাতের বিটগুলো নেওয়াটাই আপনার আমি মনে করি। কারণ হচ্ছে আপনার যারা উন্নত মানের ছাগল প্রথমে কিনে একটা ছাগলের বাচ্চার দাম 50,000 টাকা, ওইটা আপনার কিনলেই আপনার হচ্ছে বাজারজাত করতে পারবেন। আপনি ইচ্ছা করলেই যে একটা ছাগল আপনি কিনে আনতে পারবেন, কিন্তু আপনি হচ্ছে বিক্রি করতে পারবেন না। সেজন্য আপনার ছাগল যদি শুরু করতে চান, তাহলে আপনি হচ্ছে করজ জাতের ছাগলগুলি আপনি শুরু করেন। আবার দেশি জাতের ছাগলগুলো শুরু করেন না, আবার যার যার ইচ্ছা। যে আপনার হচ্ছে দেশি জাতের ছাগলের হচ্ছে বাচ্চার দাম একটা দাম 3,000 টাকা হবে, আর একটা হচ্ছে করজ জাতের ছাগলের বাচ্চার দাম হচ্ছে 10,000 টাকা। তার যাচ্ছে এখন বর্তমান আপনার খাদ্যর দাম, কস্টিউম খরচ, আপনার নিজেরও একটা পরিশ্রম আছে, সব মিলে দেখা যাচ্ছে যে প্রতি বছর যদি আপনার একটা ছাগল থেকে 4টে বাচ্চা হলে তাহলে 40,000 টাকা পাচ্ছেন। সেও তো আপনার খাদ্য বাচ্চা দিয়ে কিছু না কিছু থাকতেছে। আর হচ্ছে আপনি যদি হচ্ছে দেশি জাতের ছাগল কিনে পালন করতেছেন, তাহলে দেখা যাচ্ছে 3,000 টাকা করে আপনার প্রতি বছরে আপনার 12,000 টাকা, মানে 4টে ছাগলের বাচ্চা হলে দেখা যাচ্ছে 12,000 টাকা, তাহলে খাদ্য বাবদে মোট টাকা আপনার ফুরিয়ে যাবে। সেজন্য আমি করজ জাতটাই আমি হচ্ছে বেছে নিয়েছি আর কি। এটা বললেন আপনি নতুন উদ্যোক্তার ক্ষেত্রে? হ্যাঁ হ্যাঁ, এটা আমি হচ্ছে নতুন উদ্যোক্তার ক্ষেত্রে আমি বললাম। আচ্ছা, এই যে ছাগল পালন করতে গেলে ছাগলকে সময় দিতে হয়, সময় কি পরিমাণে দিতে হয়? না, ছাগল পালন করতে গেলে পরে আমি অতটা সময় আমি দেই না। সকালবেলা 1 ঘন্টা সময় দেই, আর বিকালবেলা 1 ঘন্টা সময় দেই। তাছাড়া আপনার হচ্ছে ছাগল পালন করতে যে খুব একটা বেশি সময় দেওয়া, তা হচ্ছে আপনার হচ্ছে ছাগলের লাগে না। কারণ সকালবেলা আপনার হচ্ছে ভুট্টা ভুসি দিয়ে আপনার হচ্ছে আপনার খ্যাট দিয়ে আপনার মাকা দেই, আর হচ্ছে সাদা পানি খাইবে দেয়, সারাদিন ওইগুলো খাচ্ছে। আবার হচ্ছে দুপুরে একটু সাদা পানি দেয়, আর কিছু কাঁঠালের পাতা বাইতে দেই, আর বিকালবেলা ভুট্টা ভুসি দেয়। তারপর সন্ধ্যার পরে একটু হচ্ছে আপনি হচ্ছে সব ছাগলকে হচ্ছে ছোলা খাবার দেই। তাই এখানে আপনার সর্বোচ্চ মানে সারাদিন দিয়ে আপনার 2 ঘন্টা সময় যাচ্ছে না। আমি এইভাবেই ছাগল পালন করি আর কি। আচ্ছা, বাণিজ্যিকভাবে ছাগল পালন করতে গেলে কি এমনই সময় লাগবে? বাণিজ্যিকভাবে ছাগল পালন করতে গেলে পরে আপনার হচ্ছে দেখা যাচ্ছে কি, যে আপনার বাণিজ্যিকভাবে আপনার ছাগল যদি পালতে চান, তাহলে দেখা যাচ্ছে 50টা 100টা, তাহলে পরে আপনার আগে হচ্ছে আপনার হচ্ছে পরিকল্পনা লাগবে। আর যেহেতু আপনার একজন মানুষের সংসারের রান্না করতেও অল্প সময় লাগে, এটা আপনার জানাই যায়। আর দেখা যাচ্ছে অনেক মানুষের যদি আপনার 20 জন সদস্য থাকে, ওখানে তো নিশ্চয়ই সময় বেশি লাগবে, কুটা বাছা তরি তরকারি। সেও তো আপনার ছাগলের পিছনে সময়ও তাহলে ওইভাবেই আপনার বাণিজ্যিকভাবে করলে একটা লোক সবসময় কন্টিনিউ লাগবে। এই ছাগল পালন করতে গেলে ছাগলের ঘরটা কেমন হওয়া দরকার? ছাগলের ঘরটা আপনার মূলত আপনার হচ্ছে আপনার একটু মাছা যাতে করে দিলে ভালো হয়। কারণ ছাগলগুলো আপনার ঠান্ডা লাগে বেশি। যেমন আমাদের হচ্ছে 6 ঋতুর দেশ, দেখা যাচ্ছে যখনই একটা আবহাওয়া চেঞ্জ হয় তখনই আপনার ঠান্ডা লাগে। আর যদি আপনার মাছা করে দিলে তাহলে ওই আবহাওয়াটা আপনার হচ্ছে ছাগলের গায়ে লাগে না। সেজন্যই আপনার মাছা পদ্ধতিতে আপনার ছাগল পালন করা বেস্ট। আর যারা আপনার হচ্ছে মাটিতে
বাড়িতে ছাগল পালন করবেন তাদের ছাগল কন্টিনিউ ঠান্ডা লাগবেই, এই রোগ সেই রোগ সমস্যা আপনার হতেই থাকবে। কিন্তু ছাগল পালন করতে গেলে পরে আপনার মাছা কিংবা চকি কিংবা মাটি থেকে একটু উঁচাতে আপনার ছাগল থাকতেও ভালো লাগবে, আবার হচ্ছে আপনার অসুখ বিসুখও কম হবে এবং ছাগল আপনার মাছা পদ্ধতিটাই বেস্ট। ছাগল পালন করে আমরা কি সফল বলতে পারি? হ্যাঁ, ছাগল পালন করি আমি সফলই। আপনার গরুর চেয়ে আপনার ছাগল পালন করা লাভ বেশি। আচ্ছা, ছাগলের চাহিদাটা কেমন? ছাগলের চাহিদা ব্যাপক। আমি ছাগলের বাচ্চা আমি দিতেই পারি না, বুঝছেন। আপনি যে পাঠা দুটো বিগ সাইজের রাখছেন, এটা কি প্রজননের ক্ষেত্রে ব্যবহার করেন? হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে পাঠা দুটোকে আমি হচ্ছে প্রজননের ক্ষেত্রে আমি হচ্ছে ব্যবহার করি। কেমন? অনেকেই তো প্রজননের জন্য পাঠা খুঁজে বেড়ায়, তো আপনার কাছে আসলে কেমন টাকা হতে পারে? আমি প্রজনন করার জন্য আমি হচ্ছে 500 টাকা নেই, যে মানে যতিল আপনার কেউ যতিল আজকে ভরাইয়ে আপনার কালকে আমি তাকে আপনি হচ্ছে ফ্রি দেই, কিংবা 7 দিন পর আসলে বা তাকে আমি ফ্রি দেই না। কারণ আমার এই দুইটা পাঠার পিছনে প্রতিদিন গড় অবস্থা প্রায় 300 টাকা খরচ হয়। দেখা যাচ্ছে যে আপনার প্রতিদিন তো আপনার হচ্ছে আপনার ছাগল আসে না, সেহেতু আমি হচ্ছে পাঠা দিয়ে আমি হচ্ছে প্রজনন করাই বা বিট করাই আমি 500 টাকা নেই। কারণ কি যে আপনার 500 টাকায় একটা আপনার হচ্ছে গরিব মানুষের কাছেও থাকে। আর আমাদের আশপাশে অনেক বড় বড় খামারি আছে, তারা দেখা যাচ্ছে এই তোতাপুরি পাঠা দিয়ে ভরাতে আপনার 2000 3000 আপনার 1500 টাকাও নেয়। হচ্ছে কারণ কি যে ওরা তো মানে ওদের তো ওই রকম আপনার প্রতিদিন ছাগল আসে না। আর আমি আল্লাহর ইচ্ছায় 500 টাকা করে নেই। আজও আপনার হচ্ছে 2টা ছাগল আসছে, আমার 500 1000 টাকা আমার 2টা পাঠার পিছনে 300 টাকা খরচ বাদ দিয়ে আমার 700 টাকা আমার আছে। দেখা যাচ্ছে যে এরকম যত বছরে যত হয় তাহলে পরে দেখা যাচ্ছে আমি হচ্ছে পাঠার থেকেই আমি হচ্ছে 2 লাখ 3 লাখ টাকা কামাই করে পারবো। ছাগল পালন করতে গেলে ছাগলের অনেক কিছুই আছে, তো আপনার এই ছাগলের খামারে যে খরচটা হয় খাবার বাবদ, কেমন খরচ হয়? ছাগল পালতে আপনার বেশি খরচ হয় না, বুঝছেন। এ তো আপনার গরু লাইজ বা হাতি লাইজ গাদি গাদি খাবে, ওদের পেট ছোট, আপনার হচ্ছে সাধারণভাবেই আপনি খাইবে দিবেন। যেমন ছাগল আপনার সব কিছুই খায়, আপনার দুবলি ঘাসের থেকে ওরা খালে ভিজা জিনিস বাদ দিয়ে আপনার হচ্ছে ভিজা বা পানি পড়ে তেমন ঘাস বাদ দিয়ে সবই খায়। আমি দেখি যে দুবলা ঘাস, নিপিয়ার ঘাস বা কাঁঠালের পাতা সবই খায় আপনার। তাহলে এক্ষেত্রে কম খরচে ছাগল পালন যারা শুরু করতে চাচ্ছে তারা অনায়াসে করতে পারে। হ্যাঁ হ্যাঁ, কম খরচে আপনার হচ্ছে ছাগল পালন করে আপনার স্বাবলম্বী এবং সকলেই আপনার করার আমি আপনার সকলকে আমি হচ্ছে পরামর্শ দেই। তো অনেকেই তো বলে থাকে যে ছাগল পালনে লস খেয়েছি, কেন এবং কিসের জন্য হতে পারে? ছাগল পালন করার আমি হচ্ছে লস আমি মনে করি যে ওরা হচ্ছে 2টা ক্ষেত্রে। যারা আপনার চালাক ব্যক্তি তারাই আপনার হচ্ছে লস খায়। কারণ কেমন কোনো যে চালাক ব্যক্তি আপনি বলবেন না, যে যেমন দেখেন যে আপনার যারাই ছাগল হচ্ছে আপনার হচ্ছে হাটে থেকে কিনে, দেখা যাচ্ছে কম পয়সা দিয়ে কম পয়সা একটা ছাগল দেখা যাচ্ছে তরতাজা ছাগল কিনতেছে আপনার হচ্ছে সেই ছাগলের দাম একটা খামারে থেকে আপনার হচ্ছে 20,000 টাকা, একটা হাটে যায় আপনার এই একটা অসুস্থ ছাগল 15,000 টাকা। কারণ ওই অসুস্থ ছাগলটা এক লোক বিক্রি করতে পারলে আপনার বাইসে গেল। তো হচ্ছে দেখা যাচ্ছে ওই ছাগলটা কিনে এলে আসে হাটে থেকে নিয়ে এসে কইলো যে কি বাবা আমি অনেক টাকা আমি লাভবান হয়েছি। সেই ক্ষেত্রে আপনার দাদা বাড়িতে আসে অনেক তার পিপিআর রোগ হচ্ছে, ঠান্ডা লাগতেছে, জ্বর আসতেছে, এভাবে সে ছাগলটাও মারা যাচ্ছে, এভাবে সে হচ্ছে লস খাচ্ছে। আরও যে বাড়িতে যদি আরও 5টা ছাগল থাকে ওই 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 রোগে মানে ওগুলির সময়তেই আপনি খাচ্ছে। আবার হচ্ছে দ্বিতীয় কারণে হয় যে ওরা নিয়মিত ভ্যাকসিন দেয় না, মানে পিপিআর রোগের ভ্যাকসিনও দেয় না, খুরা রোগের ভ্যাকসিনও দেয় না। আবার হচ্ছে আপনার হচ্ছে এই যে আপনার হচ্ছে কৃমিনাশক ওষুধও দেয় না। আবার হচ্ছে আপনার হচ্ছে দানাদার খাদ্যও দেয় না। যেমন হচ্ছে আপনার পিপিআর রোগের ভ্যাকসিন এবং খুরা রোগের ভ্যাকসিনটা দিলে আপনার দেখা যাচ্ছে এই বড় বড় রোগ এই 2টা রোগই ছাগলের বড় রোগ, কারণ এই 2টা রোগ থেকে আপনি হচ্ছে মুক্তি পাচ্ছেন। আর হচ্ছে আপনার দাদা আপনার হচ্ছে কৃমিনাশক ওষুধ দিলে পরে ছাগলের বাচ্চার
বাচ্চার কিংবা ছাগলের গোদগুলো আপনার ঠিক থাকে, ছাগল ঠিক মতো খাচ্ছে যাচ্ছে, সমস্ত কিছু করতেছে। এইভাবে আপনি যদি ছাগল যদি পালেন, মানে আপনি হচ্ছে নিয়ম মাফিক, বা ছাগলে আপনার দানাদার খাদ্য দিচ্ছেন না, ছাগলগুলি আপনার ঠিক মতন আপনার হিটে আসতেছে না, সঠিকভাবে আপনার প্রজনন করাতে পারতেছেন না। আবার অনেকেই আছে যে ছাগল খামারই করতেছে কিন্তু পাঠা রাখতেছে না। দাদা করজ বিটের ছাগলগুলি আপনার হচ্ছে ওই মানে গরম মাসে আপনার হচ্ছে বোঝা যায় না, যখনই আপনার পাঠা থাকে তখন ওই ছাগলগুলো আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার ছাগলের পাশে যাই এমনি হচ্ছে যাচ্ছে, মানে গরমটা বোঝা যাচ্ছে। আপনার দেখা যাচ্ছে 5টা ছাগল আপনার 5টা পাটি ছাগল আপনি কিনতে পারতেছেন 50,000 টাকা দিয়ে, কিন্তু একটা 20,000-30,000 টাকা দিয়ে একটা পাঠা কিনতে পারতেছেন না। সেজন্য যে আপনার গরমটা ঠিক মতন বোঝাও যাচ্ছে না, আপনার হিটেও সঠিকভাবে আপনি দিতে পারতেছেন না। এইভাবেই দেখা যাচ্ছে একটা খামারি আপনার হচ্ছে আমি মনে করি যে 3টা পদ্ধতিতেই আপনার একটা খামারি হচ্ছে ধ্বংসের মূল। ছাগল পালন সম্পর্কে বিশেষ তথ্য দিলেন, সেজন্য আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ। আপনারও মূল্যবান সময় আমার সাথে দিলেন। আল্লাহর কাছে দোয়া রাখেন আমি যেন সুন্দরভাবে যেন আমার ছাগল লালন পালন করে যাতে আমার ছেলে মেলে সবাইকে নিয়ে আমি যেন সুখে শান্তি থাকতে পারি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বিদায় নেব এই ছাগলের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।